আসসালামু আলাইকুম। রাজি টেকনোলজির পক্ষ থেকে সবাইকে স্বাগত। আপনার হাতের অ্যান্ড্রয়েড ফোনটি দীর্ঘদিন ব্যবহার করার পরে বর্তমানে সাউন্ড এতটাই কমে গেছে যে আপনি যে সময় ফোনটি কিনেছিলেন তার থেকে এখন 50% কম শোনা যায়। অর্থাৎ আপনি যখন কোনো মিউজিক বা কোনো ভিডিও শোনেন, গান শোনেন, তখন দেখা যায় সাউন্ড অনেক কম। তো কিভাবে আপনি এই সাউন্ডটিকে পুনরায় আগের মতো করে শুনতে পারবেন বা 100 গুণ বাড়ায় নিতে পারবেন বর্তমান সাউন্ড থেকে, সেই ছোট্ট একটি সেটিংস আমি আপনাদেরকে দেখাবো। তো আপনি আপনার হাতের ফোনটি খুব সহজেই এই বর্তমান সাউন্ড থেকে 100 গুণ সাউন্ড বাড়ায় নিতে পারবেন। তো বন্ধুরা, ছোট্ট এই সেটিংসটি কীভাবে আপনি আপনার ফোনে করবেন ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। তো ভিডিও শুরুতে আমি চলে যাব গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ বারে লিখব ভলিউম বুস্টার। দেন আমি ভলিউম বুস্টার লিখেছি, লেখার পর এখানে আমি সার্চ দিয়েছি। আমাদের অলরেডি একটি অ্যাপস কিন্তু চলে এসেছে, ভলিউম বুস্টার। তো এই ভলিউম বুস্টার অ্যাপসটি ইনস্টল করতে হবে। সেই ক্ষেত্রে আমি দেখেন এখানে ইনস্টল বাটনের উপরে ট্যাপ করে দিব। একটি ইনস্টল হতে একটু সময় লাগবে, আমরা ইনস্টল হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। তো দেখেন অ্যাপসটি কিন্তু অলরেডি আমার ইনস্টল হয়ে গেছে। তো আমি অ্যাপসটিতে যাওয়ার আগে আমি আপনাদেরকে ছোট্ট একটি কথা বলবো। সেই কথাটি হলো যে আপনার হাতের ফোনটি যে স্পিকারটি আছে, আপনি নিডেল টাইপ বা চিকন ধারালো জাতীয় কিছু দিয়ে আপনার স্পিকারটি একটু পরিষ্কার করে নেবেন। অনেক সময় আমাদের স্পিকার অনেক ময়লা জমার কারণে সাউন্ডটা অনেক কমে যায়। তো আমি এই ছোট্ট একটি পরামর্শ দিচ্ছি, পরামর্শটি আপনারা অবশ্যই কাজে লাগাবেন বা এই কাজটি আপনি অবশ্যই করবেন। তো আমি এখন চলে যাব আমার এই অ্যাপসটিতে। আমি সেজন্য আমি ওপেন বাটনে ট্যাপ করে দিব। দেন ওপেন বাটনে ট্যাপ করে দিলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এটা পড়ার দরকার নেই, জাস্ট এখান থেকে আপনাকে এটাকে ওকে করে দিবেন। ওকে করলে দেখেন এখানে বুস্ট 0% একটি অপশন দেখা যাচ্ছে, বুস্ট 0%। এটাকে আপনার এখান থেকে আঙ্গুল দিয়ে ধরে, এটাকে আপনার জাস্ট আঙ্গুল দিয়ে ধরে 30 বা 31% করে দিবেন, 30 বা 31% করে দিবেন। দেওয়ার পরে আপনারা জাস্ট একটু দেখেন ঠিক বাম পাশে একটা সেটিংস আইকন দেখা যাচ্ছে। তো আপনার এই সেটিংস আইকনের উপরে ট্যাপ করে দিবেন। তারপর এখান থেকে আরেকটা অপশন দেখা যাচ্ছে সেটিংস। তো আপনার আবার সেটিংস ট্যাপ করে দিবেন। তারপর দেখেন সবার নিচে ম্যাক্সিমাম অ্যালাউড বুস্ট, এই অপশনটির উপরে ট্যাপ করে দিবেন। তারপর এখান থেকে অনেকগুলো পার্সেন্টেজ দেখা যাচ্ছে। এখান থেকে আপনারা সরাসরি 20% যে অপশনটি আছে, আপনারা তো ভাবতে পারেন যে 20% কেন, 20% অপশন হলে সিলেক্ট করলে আমাদের যে সাউন্ডটি আসবে সেই সাউন্ডটি অত্যন্ত ক্লিয়ার এবং পরিষ্কার আসবে, যাতে শুনতে আপনার কোনো সমস্যা হবে না। আপনি যদি এই সাউন্ডটাকে বাড়ায় দেন বা 30% বা 40% করেন, তাহলে একটা অন্যরকম একটা আওয়াজ আসবে, যে আওয়াজটি শুনতে আপনার খারাপ লাগবে বা মিউজিকটি ভালো লাগবে না। সেই ক্ষেত্রে আপনি এখান থেকে 20%-এর উপরে ট্যাপ করে দিবেন। দেওয়ার সাথে সাথে দেখেন আমার কিন্তু এই যে ভলিউম যে বুস্টার যে অ্যাপসটি আছে, এটি কিন্তু অলরেডি ইনস্টল হয়ে গেছে এবং এটির কার্যকারিতা অলরেডি শুরু হয়ে গেছে। তো আপনারা, আমি আবারও বলবো, ভিডিও শেষের দিকে আমি আবারও বলবো যে আপনারা এই অ্যাপসটি ইনস্টল করার আগে আপনার যে স্পিকার বক্স আছে, স্পিকারটি আছে আপনার ফোনের, সেটি আপনি ধারালো কিছু নিডেল বা টাইপের জিনিস দিয়ে আপনি এই স্পিকার বক্সটি বা স্পিকারটি পরিষ্কার করে নেবেন। তাহলে আপনার সাউন্ড কিছুটা হলে বাড়বে এবং এমন হতে পারে যে আপনার নতুন অবস্থায় যে সাউন্ড ছিল সেই সাউন্ডও চলে আসতে পারে। অনেক সময় স্পিকারের মধ্যে অনেক ময়লা জমে থাকে দীর্ঘদিন ব্যবহার করার ফলে। আমি সর্বশেষ আরেকটি কথা বলবো যে আপনি এই অ্যাপসটি ইনস্টল করার পরে যদি আপনার ফোনটি কোনোভাবে বন্ধ হয়ে যায় বা আপনি বন্ধ করে রাখেন, তাহলে যখন আপনি ফোনটি চালু করবেন তখন আবার এই পুনরায় এই ভলিউম বুস্টার অ্যাপসটির উপরে টাচ করে দিবেন। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি সেটিংস। যদি মনে করেন সেটিংসটি দেখে বা সেটিংসটি করে উপকৃত হয়েছেন, তাহলে যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তারা দয়া করে আমার ফেসবুক পেজটিকে একটা ফলো করে দিবেন এবং একটা লাইক করে দিবেন। এবং যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ মূল্যবান সময় নষ্ট করে ভিডিওটি দেখার জন্য।